হে ভিউয়ার্স, ওয়েলকাম টু ম্যারিজ ক্লাউড। এই ব্লগটা খুবই নস্টালজিক আমার জন্য, কারণ এটাতে অনেক কিছু আছে যেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দিদার খুব শরীর খারাপ হয়েছিল, ফোন করলো আমাকে, দেখা করতে চাইছে। ব্যাস আমি ছুটতে ছুটতে দৌড় মারলাম, গিয়ে দেখছি গ্রামের বাগান বাড়িতে গাছে আম হয়েছে, গাছে ফুল ফুটেছে, আর দেখতে এত সুন্দর লাগছিল, মানে সেটা কল্পনার বাইরে। এত শান্তির জায়গা, রাতটাও দেখতে দেখতে কেটে গেল, আর অসাধারণ লাগছিল। পুকুরে মাছ ধরা হয়েছিল, আর মাছগুলো দেখতে পাচ্ছ জলটা কমে যাওয়ার পরে কেমন ঘুরে বেড়াচ্ছে। এইগুলোই দেখতে দেখতে দিন কেটে যায়। যাই হোক, দিদা বলল আমার কাছে কিছু খেতে চায়, আমাকে রান্না করতে বলল। রান্না করার কি করব সেটা তো পরের কথা, আমি আগে 2 হাঁড়ি গরম জল বসিয়ে দিলাম। আর এখানে তো কোনো গ্যাসের ব্যাপার নেই, তার উপরে এই চুলোয় রান্না করতে হয়। তো আমি আগে গরম জলটা বসিয়ে নিলাম, মশলাপাতি যা ছিল রেডি করলাম। মশলাপাতির মধ্যে নুন ছিল, হলুদ ছিল, লাল মশলা ছিল, লঙ্কার ঘি ছিল, তারপরে আর এই শাহি জিরা, আদা রসুন, পেঁয়াজ, চারকোলার। এটা দিদার অনেক পুরনো মশলার থালি। আর ইনি হচ্ছে জমিলা আন্টি, বিগত 35 বছর ধরে আমার দিদার খেয়াল রাখে, দিদার সাথে থাকেন। উনি নারকেল কড়াতে বসে গেল আর আলুটা হাফ করে কেটে দিল। ইনি হচ্ছে আমার মাসি হয় সম্পর্কে, ক্লাস 6-এ পড়ে। একে শুধু বললাম আলুটাকে ভালো করে রং আর নুন মাখাতে, আর ও তো পুরো গুছিয়ে নাড়া চোড়া করে পুরো এত সুন্দর করে আলুটা মাখাতে লাগলো। আর গ্রামের মেয়েদের বা ছেলেদের একটা জিনিস দেখি, ওরা কোনো কাজ এত সুন্দর করে গুছিয়ে করে। আমার সব কিছু এখান থেকেই শেখা। হ্যাঁ, আর রান্নাটা সত্যি কথা বলতে দিদার থেকে শেখা আর বাবার থেকে শেখা। বাবা যাওয়ার পরে দিদাই সব কিছু শেখায় আমাকে। যাই হোক, জমি আন্টি ওখান থেকে ডাক দিল, 500 মতন তেল দিয়ে উনি আলুটা ভাজতে লাগলো, আর আমাকে শেখাচ্ছিল কিভাবে উনুনের আঁচ বাড়াতে হয়, কমাতে হয়। তো উনি আলুটা ভেজে নিল 500 মতন তেল দিয়ে, যদিও বা এত তেল লাগবে না, কিন্তু উনি আলু ভেজে নেওয়ার পরে সাথে সাথে ডিমগুলোও ভেজে নিল। আর ডিমের এই রেসিপিটা আমার দিদার থেকেই শেখা, ডিমের ভাপা কোরমা, মানে অসাধারণ দিদা রান্না করতো। তো যেহেতু দিদা আমার কাছে খেতে চেয়েছে, আমি ভাবলাম দিদারই ফেভারিট, দিদা আমরা গেলে যে রান্নাটা করে খাওয়াতো, কেননা দিদাকে এই রান্নাটাই করে খাওয়াই। আর অ্যাজ ইউজুয়াল একটা মাছ তো সবাই খায় গ্রামে, তো আমি ভাবলাম আমার যে চিকেন কারিটা ওটাই ভালো লাগবে। তো ওটাই আমি তেজপাতা, সাদা জিরে, পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে টমেটো দিলাম, আদা রসুন দিলাম, নুন দিলাম, কাশ্মীরি রেড চিল্লি পাউডার দিলাম, জিরে ধনিয়ার পাউডার দিয়ে মশলাটা ভালো করে চিকেনের যেটা সেটা কষিয়ে নিলাম। তেলটা বেরিয়ে আসার পরে একটু জল দিয়ে আরও ভালো করে মশলাটা আমি কষিয়ে নিলাম। আর আমি ভাবলাম যে দিদাকে আমি পোলাও রান্না করে খাওয়াবো আমার স্টাইলের, যদিও বা পোলাওটা আমার দিদার কাছ থেকেই শেখা। আমি মাংসের মশলায় মাংসগুলো দিয়ে দিলাম ভালো করে মাংসটা কষানোর জন্য। আর আমি দেখলাম কি এখানে গ্রামে সবাই গিলে মেটে স্কিন দিয়ে চিকেনটা খায়, অনেকে পাটাও খায়। তো জমিলা আন্টি বললো কোনো অসুবিধা নেই, আমি খেয়ে নেব। তো আমি রান্নার কাজটা আস্তে আস্তে এগোতে লাগলাম। তারপরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি আরেকটু উপর থেকে গরম জলটা ঢেলে দিলাম। এবারে জলটা যখন ফুটলো, আস্তে আস্তে আমি একটু কি করলাম, ওই ভেজে রাখা আলুগুলো আর গরম মশলা, মিট মশলা এগুলো দিয়ে চিকেনটা শেষের দিকে যখন আসছিল, দেখতেও কত অসাধারণ আর সুন্দর লাগছিল। আর স্মেলটাতে সবাই, বাড়ির সবাই যা খুশি হয়েছিল। আর এখানে জমিলা আন্টি সর্ষে বেটে নিল, দই দিল একটু, এদিকে নারকোলটাও বেটে নিল ডিমের ভাপা সর্ষের জন্য। আর এদিকে আমি পোলাওর জন্য ঘি, তেজপাতা, দালচিনি, গোটা গরম মশলা, জয়ফল, জয়ত্রী সব দিয়ে আমি পেঁয়াজটাও ভেজে নিলাম পোলাওর জন্য। এই পোলাওটা এইভাবেই হয়, তো তোমরাও ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। এটা পুরোপুরি আমার দিদার থেকে শেখা। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে, এই স্কিলটা কিন্তু আমার দুর্দান্ত। আমি 1 টেবিল স্পুন মতন আদা রসুন বাটা নিয়েছিলাম আর নুন নিয়েছিলাম। ভালো করে এই মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি উপর থেকে ধুয়ে রাখা ভেজানো কিছু
গোবিন্দভোগ চাল নিয়েছিলাম 3 কেজি মতন, কেন শুধু তো দিদা খাবে না, বাড়ির আরও সবাই ছিল, মামা মামি, বাড়ির বাচ্চারা, ছোট বড় সবাইরা খুব আনন্দে ছিল আমি গিয়ে রান্না করছি। যাই হোক, চালটা এইভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে বাকি চালগুলোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে এদিকে আমার ভাপা ডিমটাও স্টিমের মধ্যে পুরো রেডি হয়ে গেছিলো, তো আমি ঢাকনা চাপা দিয়ে এইভাবেই ডিমটাকে রেখে দিয়েছিলাম। তারপরে যখন আমি ভাতটাকে দেখলাম হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, মানে আর খুব জোর আধ ঘন্টা মতন বাকি, আমি নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। আর উপর থেকে আমি জল তো দিয়েইছিলাম, কিন্তু এবারে পালা ছিল নারকেলের দুধের মধ্যে একটু জাফরান, মিঠা আতর, কেওড়া পানি, গোলাপ পানি দিয়ে ভাতটাকে সাজানোর। পোলাওতে যাই বলো, এরকম একটু রং না আনলে ভালো লাগে না, ঠিক আছে। তারপরে আঁচটাও দেখে নিলাম, বেশ ঠিকই ছিল। এইভাবে ব্যাস আর কি, ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে দমের মধ্যেই আর কি পোলাওটা হবে। আর খুবই সুন্দর একটা গন্ধ ছাড়ছিল। আর এদিকে আমার ভাপা ডিমের টিফিন কারিটা খুলে দেখলাম এত ক্রিমি, এত থিক, এত অসাধারণ একটা সর্ষের গন্ধ ছাড়ছিল। আমি একটু কালো জিরেও দিয়েছিলাম। আর এই হলো আমার দিদা, এনার 60 বছরের সংসার, আর এনার এই 300 বছর পুরনো শ্বশুর বাড়ি। এনার কাছ থেকেই আমার জীবনের মূল সব কিছু এনার কাছ থেকেই শেখা, সেটা রান্না হোক কি জীবনের ধৈর্য হোক। আর এই ছিল পোলাও, চিকেন কারি, ডিমের ভাপা কোরমা বা ভাপা সর্ষে স্যালাড। রাতটাও এইভাবে কেটে গেল, দেখতে অসাধারণ লাগছিল। ব্যাস আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই ছিল আমার রান্না। তোমরাও অবশ্যই এটা রান্না করে তোমাদের বাড়ির বড় দিদা দাদুকে অবশ্যই খাইও, ঠিক আছে। বেশি রিচ করার দরকার নেই, কিন্তু একটু হলেও খাইও। ওরাও একটু এই বয়সে একটু ভালো খেতে চায়, যে ওদের জন্যেও কেউ রান্না করে ওদেরকে খাওয়াক, ঠিক আছে। অবশ্যই ওরা খুবই খুশি হবে। আর আশা করি তোমরা এই ব্লগটা খুবই পছন্দ করে দেখবে। আমার সত্যি কথা বলতে এটা আমার লাইফের খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। থ্যাঙ্কস ফর ওয়াচিং, টেক কেয়ার, বাই বাই।